আজকের রেসিপি হচ্ছে চিকেন নিয়ে, যেটা আমি আগের ব্লগেও আমার বলেছিলাম। আমি এখানে 300 গ্রামের মতন চিকেন নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, নিয়ে নিয়েছি কাসুরি মেথি, নুন, আদা রসুনের পেস্ট, আর নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। তো আমি ফার্স্টে এই চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি এখানে নিয়ে নেব কর্নফ্লাওয়ার, খুব সামান্য, একদম অল্প, বেশি নয়, হালকা একটা কোট করার জন্য আমি কর্নফ্লাওয়ার নিচ্ছি। একদমই বেশি নেওয়া যাবে না, অল্প করে নিতে হবে। আমি এখানে নিয়ে নেব স্বাদ মতো নুন, আমি নিচ্ছি জিঞ্জার গার্লিক পেস্ট, আর নেব কাসুরি মেথি, আর নেব ব্ল্যাক পেপার। যেহেতু এটা ছানা খাবে তাই জন্য আমি এটাই বেশি ব্ল্যাক পেপার ইউজ করলাম না, তোমরা চাইলে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারো। এবার আমি এটাকে আলতো হাতে ভালো করে মাখিয়ে নেব। চিকেন আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এইবার আমি এতে কিছুটা অরিগ্যানো, দিয়ে এইবার এটাকে আমি ঢাকা দিয়ে ওভারনাইট রেখে দেবো। হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো এবার দেখে নেওয়া যাক আমার ম্যারিনেট করা চিকেনটার কী কন্ডিশন, এবং এবার আমি ওটা প্রসেসিং করব। এই যে আমার চিকেনটা, যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আর আমি নিয়ে নিয়েছি এখানে বাটার। আমি এখানে ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এই ফ্রাইং প্যানটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার আমি এতে বাটার ইউজ করব। আমি এখানে 2 টেবিল স্পুন বাটার ইউজ করেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো বুঝে করবে। এটা একদমই যেহেতু কম লো ক্যালোরি ফুড, অ্যাজ আ তোমরা তোমাদের এটা ডায়েটে অ্যাড করতে পারো, বাচ্চাকে দিতে পারো ইভিনিং স্ন্যাক্স হিসাবে। আমি এটা ইভিনিং স্ন্যাক্সের জন্যই বানাচ্ছি। আমার এখানে বাটার গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে আমার কোট করা চিকেনগুলোকে ওখানে দিয়ে দেবো। যেহেতু চিকেন থেকে অয়েল ছেড়ে দেয়, ওই জন্য আলাদা করে এখানে কোনো অয়েল ব্রাশ করার দরকার নেই। তো এখানে চিকেনটা আমার সবটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই চিকেনটাকে হালকা শ্যালো ফ্রাই মতো করে নেব। ফ্লেম কিন্তু মিডিয়ামেই রাখতে হবে, বেশি করলে কি হবে, ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা পুড়ে যাবে। একদমই বেশি অয়েল ইউজ করা যাবে না, কারণ যেহেতু যদি কেউ এটা ডায়েটে অ্যাড করো, তাহলে কিন্তু ডায়েটে যেহেতু অয়েল খাওয়া যায় না, তো তোমরা এটা কোনোভাবেই ডায়েটে বেশি অয়েল ইউজ করে খেতে পারবে না।
আমার দেখো হালকা কালার হয়ে এসে গেছে। আমি এবার এগুলোকে একটু উল্টে দিচ্ছি। প্রত্যেকটাকে এইভাবে উল্টে দেবে। আর এক্সট্রা করে কিন্তু কোনো রকম তেল বা বাটার ইউজ করার কোনো রকম দরকার নেই, কারণ কি এমনিই কিন্তু চিকেন থেকে একটা অয়েল বের হয়। আর সবসময় চেষ্টা করবে একটা ব্রেস্ট পিসই নেওয়ার, কারণ কি একমাত্র ব্রেস্ট পিস যেটা ডায়েটে যায়, ব্রেস্ট পিস যেটা সলিড হয়, এতে বেশি কোনোভাবেই কোনো মানে বেশি মাত্রায় ক্যালোরি থাকে না। ইটস রেডি টু ইট। এটা তৈরি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এটা নামিয়ে নেব। তোমরা এইভাবেই চিকেনটাকে হালকা শ্যালো ফ্রাই করে এটা দিয়ে আবার তোমরা গার্লিক চিকেন বানাতে পারবে, যেটা হচ্ছে এটা স্টার্টার হিসাবে ইউজ করতে পারবে। গার্লিকের জন্য তোমরা অল্প একটু বাটারের মধ্যে গার্লিক চপ করে দিয়ে তাতে একটুখানি সোয়া সস দিয়ে দেন এইগুলোকে সমস্ত দিয়ে অল্প একটু সামান্য লেবুর রস স্কুইজ করে দিয়ে দেন এটাকে হালকা টস করে নিলেই হয়ে যাবে গার্লিক চিকেন। হালকা করে লেবু স্কুইজ করে দিচ্ছি। চিকেন আমাদের রেডি। এই যে চিকেন। এবার আমাদের কিগানের ড্যাডার কেমন লাগছে দেখে নেওয়া যাক। চলো। পাপা তুমি কি খাবে? না আমি খাবো। ধরো ধরো এরম করে তোলো। এটা আচ্ছা ঠিক আছে। কেমন কেমন? ওয়াও ওয়াও, এক নম্বর। পাপা কিগান পাপা কেমন করছে? কিগান হ্যাঁ খাবে আগে। এরম হাতে এক নম্বর। দারুণ দারুণ। এটা তো এখন সবাই ব্যস্ত খেতে। আমি আমার ভিডিও এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, থ্যাঙ্কস ফর ওয়াচিং। কেমন হয়েছে চিকেন? চিকেন কেমন হয়েছে?